A good garden is like a good book. You always enjoy starting it again. Assalamualaikum viewers. A few days ago, I uploaded a video in my Facebook page where I showed my rooftop garden was almost abandoned and I was on a mission to rebuild it and to give it a new shape. And finally, Alhamdulillah, I have planted a lot of trees and crops in order to bring this rooftop garden into a new and better shape. And that's why, as I promised in my last video, today I'm here to show you the improvement that I've done in my rooftop garden. But I want you to introduce to someone who has been a really important part of this rebuilding. Meet my Hanif Mama. আমি আমার মামার সহযোগিতায় আমরা এখানে একটা নতুন বাগান তৈরি করছি। আমাদের আগের অনেকগুলো বাগানে গাছ ছিল, সবগুলা নষ্ট হয়ে গেছে। এখন আবার আমরা নতুন করে গাছগুলো লাগাইলাম। আমাদের গাছগুলো এখন আমরা পরিচর্যা করব এবং এগুলোর ভিতরে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ করতেছে। এই পোকামাকড়গুলো কিভাবে দৌড়াইতে হবে, কিভাবে ওষুধ কীটনাশক ব্যবহার করতে হবে, এগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। So viewers, আপনাদেরকে একটু বাগানটা দেখাই। So let's go. So Hanif Mama, এটা তো শরীফা গাছ না? ইয়েস। সো ভিউয়ার্স, এখানে দেখেন একটা শরীফা গাছ লাগিয়েছি আমরা। গাছটি বেশ নতুন, তবে এনাফ পরিচর্যা করলে এটি খুবই ভালো ফল উৎপাদন দিবে। এবং নিচে একটি বেগুন গাছও দেখছেন আপনারা, এবং কিছু ফুলও ধরেছে এখানে। এখানে দেখেন একটি আম গাছ, মাশাআল্লাহ অনেক মুকুল হয়েছে, অ্যান্ড ইট হ্যাজ বিন দেয়ার ফর কোয়াইট আ ওয়াইল। অ্যান্ড এটা নিচেও একটি বেগুন গাছ দেখছেন আপনারা। সো অ্যাজ উই নো, ডিউরিং দি রামাদান the brinjal has a lot of demand, and for that we planted these plants. So inshallah this will be abundant for the Ramadan for our whole family. Okay. So এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাপসিকাম গাছ, তবে এখানে খুব পেস্টরা এবং পোকারা খুবই অ্যাটাক করছে, যার কারণে গাছটি অলমোস্ট নষ্ট হয়ে যাচ্ছে। এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন এই সাজনা গাছগুলো, তবে এই সাজনা গাছগুলোর বীজ আমার বাবা আফ্রিকা থেকে নিয়ে এসেছে, যেগুলো আমি এখানে লাগিয়েছি। তার পাশাপাশি কিছু পুদিনা গাছও রয়েছে এখানে, যেহেতু আপনারা জানেন যে রমজানে সালাদের সাথে পুদিনা খাইতে খুবই টেস্টি এবং খুবই হেলদি। এখানে একটি পেয়ারা গাছ লাগিয়েছি, নতুন কুড়ি হচ্ছে, দেখি কি হয়। অ্যান্ড হিয়ার ইজ মাই সুইট পটেটো প্ল্যান্ট। আই ইভেন শোড ইট টু ইউ অল ইন দ্য লাস্ট ভিডিও অ্যাজ ওয়েল। বাট এবার দেখেন কত সুন্দর করে গ্রো হয়েছে, এবং এখানে একটি বড় সুইট পটেটো আছে। আজকে এটি আমি হারভেস্ট করব। তো এখানে একটি আতা গাছ আছে কভার্ড উইথ পুঁই শাক, এবং একটি মরিচ গাছও আছে। দেখেন একটি মরিচ অলরেডি পেকে গিয়েছে, প্লাস কিছু পুদিনাও লাগানো হয়েছে এই ড্রামগুলোতে, এবং আরেকটি বেগুন গাছ। এখানে একটি লাউ গাছ খুবই সুন্দর হয়েছে, এবং ইনশাল্লাহ এবার খুবই উৎপাদন করবে লাউ। অ্যান্ড হিয়ার উই হ্যাভ তুলসী। সো আমরা জানি যে ঠান্ডা লাগলে বা এসব কারণে তুলসী চায়ের সাথে এবং বিভিন্নভাবে খাওয়া যায়, যার কারণে এই গাছগুলি লাগানো হয়েছে। এখানে আরেকটি আম গাছ, এখানেও বেশ কয়েকটি মুকুল চলে এসেছে, এবং আরেকটি ক্যাপসিকাম গাছ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রাগন গাছ। এগুলার আগে অবস্থা খুবই খারাপ ছিল, তবে যত্নের পর মাশাআল্লাহ কত সুন্দর হয়ে উঠেছে এবং পাতা হচ্ছে প্রতিটাতে। তার সঙ্গে আমাদের আছে নিম গাছ, and we all know how beneficial a neem plant is. And meet one of the biggest warriors of our entire garden. This amra gach has been there for a long time and one of the oldest plants in our garden. এবং এখানে একটি আনারস গাছও রয়েছে, আরেকটি বেগুন গাছ আছে আমাদের, এবং তার নিচে রয়েছে বেশ কয়েকটি কলমি শাক, যেগুলো আজকে আমরা উঠাবো এবং নিয়ে যাব। And here's our onion plants.
And you can see some bees are also here to take a visit. The bees are here to collect some honey. So এখানে একটি ফুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, কামিনী ফুল বলে। তবে এটি আমি লাগাই না এখানে, এটি নিজে নিজেই হয়ে গিয়েছে। বাট এই গাছটা আমি লাগিয়েছি কটবেল, and its condition is not so well and it's going under treatment. Let's see what happens. এবং একটি জামরুল গাছ এখানে, এটিও নতুন লাগিয়েছি আমাদের রিবিল্ড প্রজেক্টে। দেখি কেমন যায়। এই কামরাঙ্গা গাছটি আমাদের আমরা গাছের মতোই একটি ওয়ারিয়ার এবং একটি সোলজার, যে ওয়ান অফ দি লোন সার্ভাইভার্স অফ আওয়ার গার্ডেন। অ্যালং উইথ দ্যাট এখানে কিছু কমলা গাছ এবং আনার গাছ দেখতে পাচ্ছেন, যেটি এখনো লাগানো হয় নাই, তবে এখানে মাটি প্রসেস করা হচ্ছে আমাদের। আপনাদেরকে কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। And this is the largest dragon fall গাছ in our entire garden. এটা আমাদের অনেক পুরনো ড্রাগন গাছগুলোর মধ্যে একটি, and it produced a lot of dragon fruits for us which were really tasty. But the condition of this tree as well is not so well. Let's see what happens. We are trying to treat it the best way possible. So এখানে আপনারা কিছু মাটি দেখতে পাচ্ছেন, and we are processing it. সো আমার কিছু ভিডিওতে আগে আমি দেখিয়েছি কেমনে মাটিটাকে প্রসেস করি, কম্পোস্ট প্রিপেয়ার করে, ফার্টিলাইজার মিশিয়ে। অ্যান্ড আইল ড্রপ দ্য লিঙ্ক ইন দ্য ডিসক্রিপশন। ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান টেক আ ওয়াচ। অ্যান্ড উই আর অলসো ট্রাইং টু প্রসেস দিস সয়েল সো দ্যাট আমরা নতুন নতুন গাছগুলি লাগাতে পারি। সো আমরা এখন মিষ্টি আলুটি উঠাই। প্রথমে লতাগুলো কেটে নেওয়া হচ্ছে, এবং এরপর এরিয়াটা ক্লিয়ার হওয়ার পর আমরা আলুটি উঠাবো, এবং এই পাতাগুলো আমরা শাক হিসাবে খেয়ে ফেলবো। সো এভরি পার্ট অফ দি প্ল্যান্ট হ্যাজ সাম ইউজ। কত বড় আলু! জি অনেক বড়। তো সো আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি একদম, এখানে কোনো লুকোচুরি কিছু নেই। বিশাল বড় একটি আলু, বাহ, অনেকগুলো আলু। এটা খেতে অনেক সুস্বাদু, মিষ্টি, এবং এটাতে প্রচুর পরিমাণে পুষ্টি। এটা বাগিয়ে দেন, উপরের দিকে এখানে বাগান। আপনাদের জন্য পুরোটা উঠিয়ে দেখাচ্ছি একদম কত বড় দেখি। এটা তো অনেক বিশাল, এটা তো কোথায় আছে নিজে বলতে পারতেছি না। It is looking like an intestine and it's really long. মনে হচ্ছে যেন কয়েক দিনের খাবার হয়ে গেছে। এটি ঠিক বড় বলবো না, তবে লম্বা অনেক, এবং এই দিকটা খুবই জুসি। এই যে, ও নাইস, আরো বের হচ্ছে ভিতর থেকে। তো এই আলুগুলো দেখে আমার মনটা পুরো ভরে গেল, যে নিজের ছাদে, নিজের বাগানে এত কষ্ট করে এসব যত্ন নেওয়ার পর যখন এত ভালো ভালো প্রডিউস পাওয়া যায়। হেভি মিষ্টি। সো ভিউয়ার্স, এটি বাকি অংশটি আলুর খুনি খাওয়া গেছে। সো আমার হাড়ি পাওয়া যেরকম বললো, সোনার খুনি নয়, মিষ্টি আলু খুনি পাওয়া গিয়েছে এখানে। সো দেখেন একটি গাছ থেকে কতগুলো পেলাম, ছোট ছোট বড় বড়।